পেরিয়ে যাব তীর পূর্ণের ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র তেরো নদীর পার। নমস্কার।
আমি বন্দনা মালিক স্বরচিত কবিতা আবৃত্তি করছি। আমার কবিতার নাম লাল সিগনাল। কালো বস্তির পাঁজরেতে ফুটপথ, রাস্তাটা বড় ঘেঞ্জি তবু চার চাকা যাতায়াত। দুধার জোড়া দোকান, তার পাশে নর্দমা, বস্তির বাসিন্দা পাগলি বুড়ি শামা। কিভাবে কখন মা হয় কারো সেটা জানা নেই। মা বাছা দুটো প্রাণ থাকে ওরা পথে, পেটে নেই ভাত বড় সংকট, মা খুঁজে ফেলে দানা, চা ঘুমটির বেঞ্চিতে বসে পাগলির শিশুরানা। দোকানের মনে দয়া বড়, তাকে দিলে বাসি রুটি, ভিড়ে ঠাসা ওই দোকানে সবাই টিভির খবর দেখে। বেশ কিছু দূরে হই হই করে মানুষেরা জট বাঁধে, এবিপি আনন্দের সুমন তখন টিভির ওপান্তে। যেটা জানা গেল, উদ্দাম বেগে লাল গাড়ি এসে পাগলিকে চাপা দেয়, খাবারের খোঁজে বেরিয়ে জননীর পথেই মৃত্যু হয়। গাড়িটা থানায়, চালক পলাতক, বডিটা মর্গে, ফাঁকা হলো ফুটপথ। খবর শেষ হল, ব্যস্ত সবাই যে যার কাজেতে। ছোট্ট রানার টিভির খবরে মন ছিল না মোটে, তার মন ছিল নুন ভাতটুকু পেট ভরে যদি জোটে। ভাত ভেবে খাবে সে বয়সটুকু হয়নি এখনো তার, ভাগ্য তবু তার সাথে আজও করে চলে পরিহাস। ধনির জন্য কালো টাকা রঙিন চশমা, রানার ছিল পাগলি হলেও শুধু যে তার মা। দিন ফুরলো, কোথায় মা গো, কোথায় বানুন ভাত, রাত হয়েছে কোথায় রে তুই, বাছা যে ঘুমে কাত। শীতের রাজ্যে দস্যু বড়, নেই যে মাথায় ছাদ, শীতের শিশির পাঁজরেতে থামে রটবে কি সংবাদ। বেলা গড়িয়ে রাত্রি, সূর্য আবার ডুবে, রানার রে তোর মা মরেছে, এবার একাই খাবি খুঁটে, দেখবি কখন শীতের শিশির মেঘ হয়ে তোর বুকে ঝরিয়ে দিল বৃষ্টি খানিক তোর ওই শিশু ঠুঁটে। জল যে কখন রক্তে মিশে মুখ দিয়ে তা ধরে, ছোট্ট রানার এবার বুঝি পড়লো ভীষণ জ্বরে। কালো বস্তির রানার এবার যাচ্ছে মায়ের কোলে, মৃত্যুর রং একটাই ওদের লাল সিগনাল বলে। মা ও শিশু এই শহরে মরছে থরে থরে, কেই বা রাখে খবর বলো, কেই বা দয়া করে। নমস্কার, ধন্যবাদ।